হ্যালো বন্ধুরা, আমি সকালবেলা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল থেকে আমি শুরু করছি আমি একটা নতুন ভিডিও। চলো দেখতে থাকো তোমরা। এই যে সমস্ত উঠেছে, আমিও এখন সবে ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। মেয়েও উঠে গেল। মেয়ের আজকে 9টা থেকে অফিস আছে, ও 9টার সময় বসবে। তার আগে চান টান করে খাওয়া দাওয়া করে, খাওয়া বলতে চা খেয়ে বসবে। তারপর আমি ব্রেকফাস্টটা করে পরে দেবো, ও অফিস করতে করতে ও খেয়ে নেবে। চলো আমি সমস্ত কিছু গোছাতে থাকছি, তোমরা দেখতে থাকো। ওদিকে ঘর সমস্ত গোছানো হয়ে গেছে, তারপর আমাদের চা খাওয়া হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে। মেয়ে এখন স্নান হয়ে গেছে, মেয়ে এখন অফিসের কাজে বসবে। হাজব্যান্ডের চা করতে এসেছি। এই যে ফোন ভিডিও করতে করতে মেসেজ আসে সেগুলোই দেখছি আর কি। তা মেয়ে এখন অফিসের কাজে বসে গেছে, হাজব্যান্ডের চা করছে, আমাদের চাও খাওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি ঘর গোছাতে করতে আমি আর মেয়ে চা খেলাম। চা খাওয়ার পর মেয়ে কিছুক্ষণ পরে মেয়ে চান করতে চলে গেল, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে চান করে আসলো। আর আমি ওই ফাঁকে আমি খাটটাগুলো গুছিয়ে নিলাম। খাট গোছানো হয়ে গেছে, হাজব্যান্ড চলে এসছে, ওর চা করছে। ওর চা মানে তো গরম জলের মধ্যে একটু চা পাতা দিয়ে, ব্যাস, কোনো চিনি নেই, কিছু নেই। এই হচ্ছে চা। চলো, যে সকালে এখন 11টাও বাজিনি, আমার অনেক কাজ হয়ে গেছে। রান্নাবান্না আজকে কিচ্ছু করিনি, আজকে এখন গোজার মেঘে দিয়ে কাজ করেছে। আজকে মানে ফ্রিজের মধ্যে ডাল ছিল, অল্প একটু ইয়ে ছিল, পোস্ত ছিল, ঝিঙে আলু পোস্ত, কালকে মাংস ছিল। তা ওইগুলো দিয়ে মোটামুটি একজনের ফোন এসেছিলো, সেই জন্য একটু ফোনটাকে কাটলাম। ওইটা ওই দিয়ে, আর কালকে মাংস ছিল, ওই দিয়ে দুপুরবেলার লাঞ্চটা হয়ে যাবে। তারপরে রাত্রিবেলায় সেদ্ধ ভাত করে নেবো, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর একটু ডাল, প্রেশারে ভাত দিয়ে, ব্যাস, ওগুলো ঘি দিয়ে খেয়ে নেবো। ওইটাই আজকে প্ল্যান আছে। একটু রোজ রোজ এত খাটতে ভালো লাগে। তাও তো আজকে কি করেছি, বিছানার চাদর টাদরগুলো তুলেছি, ওগুলো করেছি কি গিজারে ভালো করে গরম জল করে এখন সেগুলোকে ভিজিয়ে রাখবো, তারপরে মেশিনে নেবো। তাতে নাকি পরিষ্কার ভালো হয়, সবার কাছ থেকে তাই শুনি। করে দেখি, নাহলে আমি পুরো মেশিনে দিয়ে করি, কীরকম জানি একটা সেরকম ভালো পরিষ্কার হয় না। ওইটাকে আজকে করবো। বিছানার চাদরটা নতুন তো, ওটাকে আলাদা ভেজাবো, আর আমাদের জামা কাপড়গুলো আলাদা ভেজে, কারণ ওইটার মধ্যে রঙ উঠতে
নিতে পারে। সেই জন্যে চলো ওগুলো ভিজিয়ে নিই। হাজব্যান্ডের টিফিন হয়ে গেছে, মেয়ের টিফিন হয়ে গেছে, সবারই হয়ে গেছে। আমি সমস্ত ওগুলো গরম টরমও হয়ে গেছে, কালকে লাঞ্চের যে খাবারগুলো ফ্রিজ থেকে বের করে গরমও করে নিয়েছি। সমস্ত বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আমি পরে একটু ম্যাগি করে আমি খাবো। আমি এখনও খাইনি, আমি পরে ম্যাগি করে আগে বিছানার চাদরগুলো ভিজিয়ে নিই, তারপরে এই দেখো এই যে সব আলাদা করে বিছানার চাদরটা আলাদা করে রেখেছি, এগুলো আলাদা করে রেখেছি। এগুলো এক জায়গায় ভেজাবো, বিছানার চাদরটা এক জায়গায় ভেজাবো। ওই দেখো বাথরুমে সমস্ত গরম জল দিয়ে ইয়ে করে রেখেছি। এই যে যেগুলো সব ভিজিয়ে নিলাম, কিছুক্ষণ ভেজানো থাক, তারপরে মেশিনে দেবো, তার পরিষ্কারটা খুলে হবে। একটু সাবান গুঁড়ো দিয়ে আর মেশিনে যখন দেবো তখন লিকুইড সাবান দেবো, পরিষ্কার ভালো হয়, সুন্দর গন্ধ বেরোয়। লিকুইড সাবানটার মধ্যে এত সুন্দর গন্ধ না, সেই জন্য খুব ভালো লাগে। চলো সকালে ব্রেকফাস্টটা করে নিই। এই সন্ধ্যেবেলায় আবার চলে এসেছি তোমাদের সামনে। সেই দুপুরে কথা হয়েছে, আর তো হয়নি। সন্ধ্যেবেলার দুপুরে সেইভাবে আমি সেরকম কিছু রান্না করিনি, তোমাদের বলেইছি। এই সন্ধ্যেবেলায় কিছু রান্না করতে হবে। আর দুপুরে খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো মাজলাম, দেখো সেগুলো মাজলাম। মেয়ে যে এখানে অল্পই থাকে, আমার খুব বেশি থাকে না। মেয়ে তো আগেই খেয়ে নেয়, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাই, আর কেউ না। আর এই যে চাল ধুয়ে নিয়েছি প্রেশার কুকারে, এই দেখো দেখতে পাচ্ছি না, একটু দেখিয়ে দেবো, উঁচু করে দেখিয়ে দিই। চাল ধুয়ে নিয়েছি প্রেশার কুকারে। এই যে আলুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে জল দেবো, আলু দিয়ে দেবো, প্রেশার কুকারে একসাথে সেদ্ধ করে নেবো, আর 3টে ডিম সেদ্ধ দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাতে ঘি দিয়ে ওই চালটার মধ্যে, ভাতটার মধ্যে নুন টুন দিয়ে সব বসিয়ে দেবো। কাঁচা নুন আমরা খাই না খুব একটা, কেন আমার হাজব্যান্ডের প্রেশার আছে তো, সেই জন্য আমরা কাঁচা নুনটা খুব একটা খাই না। এর মধ্যেই দিয়ে দেবো
দিয়ে আলু আর চাল একসাথে সেদ্ধ করবো, ডিমটা আলাদা সেদ্ধ করবো, করে একটু ঘি কাঁচা লঙ্কা দিয়ে মেখে রাত্রিবেলার ডিনারটা মানে একদম পুরো জমে যাবে। তারপরে দুপুরবেলা যেগুলো কাঁচাকুচি করেছি সেগুলো দেখো এখানে মেলে দিয়েছি। এই যে 2 ভাগে মেলতে হয়েছে, 1 ভাগ বিছনার চাদর আমার নাইটি সব মেলে দিয়ে সেগুলো শুকিয়ে ভাঁজ করে রেখেছি। তারপরে এগুলো সন্ধ্যেবেলা এখন মেললাম। ওয়াশিং মেশিনটা যে রাবারের এসব জায়গাগুলো আমি কাচার পরে জল জমে থাকে তো ওখানে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে, এই যে এইসব জায়গাগুলো শুকনো ন্যাকড়া দিয়ে, যে এইসব জায়গাগুলো জল জমে থাকে পুরো শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে একটুখানি দরজাটা খুলে রেখে দিই, একটু শুকিয়ে গেলে তারপরে দরজাটা বন্ধ করে আমি রেখে দিই। চলো, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। আজকের মতো এখানেই ভিডিওটাকে আমি শেষ করছি। টাটা। আবার আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর আমার একটা কথা, যদি আমার ভিডিওটা থেকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।